আসসালামু আলাইকুম। আমি সাজুমার ফিকরি। আমি সুইডেনের উপসালা শহর থেকে বলছি। যারা জবের পাশাপাশি প্ল্যান বি হিসেবে একটা অন্য কিছু করতে চাচ্ছেন, একটু ইকোনমি ইনক্রিজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপরচুনিটি আমাদের এই বিজনেসটা। আপনি বাসায় বসে ইন্টারনেটের মাধ্যমে করতে পারেন। আর এই বিজনেস সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান, নিচে আমার ইমেল অ্যাড্রেস এবং আমার ওয়েবসাইট দেওয়া আছে। এখনই লগ ইন করুন এবং আমাদের এই বিজনেস সম্বন্ধে আপনি আরও অনেক কিছু জানুন। ধন্যবাদ সবাইকে।